ওয়েলকাম টু অ্যানাদার ভ্লগ। আজকে যাব খেলা দেখতে নৈহাটি স্টেডিয়ামে। এখন এই যে কেটিএমটাকে পাম্প দেওয়া হচ্ছে, আমাদের তুষার ভাই রয়েছে, এই তুষার ভাই এখন পাম্প দিচ্ছে। তো চলো দেখা যাক খেলাটা। আজকে কালকে খেলা আছে, মাঠে গিয়ে বলবো একেবারে, এবং খেলাটাও যতটা পারবো দেখাবো। চলো বেরিয়ে পড়েছি আমরা খেলা দেখতে যাওয়ার উদ্দেশ্যে। তো এখন এই যে কেটিএম চালাচ্ছে আমাদের কেটিএমটা তুষার ভাই। তো সামনে দেখে চালাও, তুমি পড়ে যাবে। তো এখন যাচ্ছি খেলা দেখতে, অনেক এক্সাইটেড। ভালো একটা খেলা, এটা কলকাতা ফুটবল লিগের খেলা হচ্ছে, সিএফএল এর প্রিমিয়ার ডিভিশন। আবার অনেক দিন পর একটা ভিডিও। স্টেডিয়ামে চলে এসেছি, আমরা মাঠে ঢুকলাম। মাঠে ঢোকার সঙ্গে সঙ্গে দেখি খেলা চালু হয়ে গেছে। খুব সুন্দর একটি খেলা হচ্ছে, ইউনাইটেড স্পোর্টস ভার্সেস রেলওয়ে এফসির খেলা আজকে। খুব ভালো একটি খেলা, আপনারা স্কিপ না করে পুরোটা দেখবেন। খুব সুন্দর একটি ভালো গোল আছে, দেখতে থাকুন। টাকা একবার ওই এক মুখ নিয়ে আসিস কেন? আরে আয় সবুজের 12 নম্বর পাড়া রেল মাঠে খেলছিল না, গোলটা হয়ে যাচ্ছে। 11 নম্বর আছে, 12 নম্বর আছে। হ্যাঁ এখানটায় না, ভালো দেখো, ভালো গুড। Good.
তুই নিয়েছিস? ভালো খেলে পাড়ি আমাদের দম হয় অনেক ভান্ডারে একটু বেশি দাম থাকে। খালি আজকে ধুমধামে ওর গায়ে পড়ে যাচ্ছে। আজকে খেলাটা ভালোই হলো। আজকে খেলা ছিল রেলওয়ে এফসি ভার্সেস ইউনাইটেড স্পোর্টস। ইউনাইটেড স্পোর্টস 1 গোলে জিতেছে। ভালো একটি গোল দিয়েছে জগন্নাথ ওরাও। গোলটা তোমরা তখন হয়তো দেখেও নিয়েছো। খুব ভালো খেলেছে আজকে ইউনাইটেড স্পোর্টস। আমার সাথে আছে তুষার। এই তুষার ভাইয়েরও ব্লগিং চ্যানেল আছে, সাধারণ ব্লগার। লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নিয়ে সাপোর্ট করো। নাম চেঞ্জ হয়েছে, আমি তুষার। ও নাম এখন চেঞ্জ করে দিচ্ছে, আমি তুষার হয়ে গেছে। মানে তুষার দাসের কপি করছো হয়তো, না না তোমরা বুঝতে পারছো না, বলছো কপি করছো না। আমার ও হেবি সুন্দর মাঠ করেছে, পুরো স্টেডিয়াম চারিদিকে। আবার সেই যে কেটিএমটা নিয়ে বাড়ি যাচ্ছি। অমিত দাদা আমাদের ব্লগে তাকাচ্ছে না, ভিডিওতে। দেখি একটু মুখটা অমিত দাদা। ওই যে অমিত দাদা মুখ দেখিয়েছে আমাদের। এই চ্যানেলটা একদম লাইভ করবে না, বেকার চ্যানেল। গজব বেজতি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর অবশ্যই পেছনে যে তুষার ভাই, একটু সাপোর্ট করো আমাদের।